একদিন গরিব এই ছেলেটি রংচটা জামা কাপড় পরে রাস্তার নোংরা কুড়োচ্ছিল। যাওয়ার সময় এই দুটো লোক তাকে আটকালো আর বলল, তোমার কাছে যা আছে মোবাইল পাস দিয়ে দাও। ছেলেটি বলল, না আমার কাছে কিছুই নেই। এরপর জবরদস্তি লোকটি তার পকেট সার্চ করে একটা কিপ্যাড মোবাইল পেল। পেয়ে হতাশ হলো লোকটি। এরপর পকেট সার্চ করে আর কিছু না পেয়ে গলায় ঝুলানো ক্যারি ব্যাগটা খুললো। সেখানে একটা প্যাকেট পেল। সেটাকে অনেকক্ষণ ধরে খুলে দেখতে পেল ভেতরে একটা পার্স। খুলে দেখলো কিছুই নেই পার্সে। লোক দুটো ভাবলো, না না, ছেলেটা সত্যিই খুব গরিব। এরপর তারা দয়াবশত নিজেদের পকেট থেকে কিছু টাকা দিল তাকে, আর ছেলেটি ধন্যবাদ বলে চলে গেল। এরপর লোকগুলো দেখে চমকে গেল। ছেলেটি একটা বড় গাড়িতে গেল আর ছেঁড়া কার্টুনগুলো সেখানে ভেতরে ঢুকিয়ে সেখান থেকে ড্রেস চেঞ্জ করে একটা দামি চশমা পরে গাড়িতে উঠে বসলো আর তাদেরকে টাটা বাই বাই করে চলে গেল। লোক দুটো পুরো উল্লু বনে গেল। বন্ধুরা, কোনো মানুষকে দেখে তাকে চেনা বড়ই কঠিন। আমার কথায় একমত হলে ইয়েস লেখো, না হলে নো লেখো।